নমস্কার, আপনাদের সামনে আজকে আমার নিবেদন একটি গদ্য কবিতা। কবিতাটি একটি রূপকধর্মী কবিতা, যার মধ্যে দিয়ে কবি অনেক কিছু বলতে চেয়েছেন। আমি শুরু করছি। কবিতার নাম রূপকথা। বিশাল এক মরুভূমির মধ্যে একবার কি করে যেন একটা গাছের সবুজ চারা গজালো। পাশ দিয়ে যেতে যেতে একপাল উট তাকে দেখে এতটাই অবাক হলো যে সঙ্গে সঙ্গে ওকে মুড়িয়ে খাওয়ার কথাও গেল বেমালুম ভুলে। যত ঝড় আর ঘূর্ণি বয়ে গেল, তারা ভাবলো কদিন আর বাঁচবে, ওটাকে ছেড়ে বরং অন্য কিছু খুঁজি। রোদ ওঠে চচ্চর করে রোজ সকালে, কিন্তু অত ছোট্ট জিনিস ভালো করে ঠাউরও করতে পারে না। জলটা ছাড়াই তাই গাছটা তরবর করে বেড়ে উঠে হাত খানেক লম্বা হলো। একদিন একটা বড় কালো মোটা ভোমরা এসে গাছটার একটা ডালে বসলো। ডালটা সেদিন নতুন দুটো পাতা গজালো। একটা গিরগিটি একদিন গাছটায় একটুখানি চুলকে নিল নিজের ল্যাজটা। ছোট্ট গাছটা এমন ভাবে দুলে দুলে উঠলো যেন সমুদ্রে সাইক্লোন লেগেছে। এক জ্যোৎস্নায় চারা গাছটার মনে হলো চাঁদ বুঝে তাকিয়ে আছে ওর দিকে। লজ্জায় পাতাগুলো গুটিয়ে এতটুকু করে ফেলল সে। একদিন একটা পথ খোলা মেঘ গাছটার ঠিক গোড়ায় এক ফোঁটা জল ফেলে গেল। বড় আজব ব্যাপার তো, ভাবলো গাছটা। সে এতটাই অবাক হলো যে একটা কুড়ি গজাতে গিয়েও গাছটার গজালো না সেদিন। ঠিক পরের দিন আবারও একটি ফোঁটা জল পেয়ে গাছটা চমকে দেখলো সেই পথ খোলা মেঘটা ভেসে চলেছে। এতটাই আনমনা হয়ে গেল সে যে একটা পাতা গম্ভীরভাবে টুলটুল করে দুলতে লাগলো। কিছুক্ষণ দিন যায়, প্রত্যেকটা দিনই মেঘটা দলছুট হয়ে যাবার সময় গাছটিকে ঠিক একটি ফোঁটা জল দিয়ে যায়। গাছটায় ক্রমে ক্রমে একটি, তারপর আরো একটি সবুজ কুড়ি এলো। মাস যায়, কুড়িগুলো ধীরে ধীরে টুকটুকে লাল হলো, ঠিক যেন লজ্জা পাওয়া নতুন বউটি। তারপর কি হলো কে জানে। একদিন মেঘটা আর এলো না। গাছটা এতটাই উতলা হলো যে তলার দিকের একটা পাতা বোটাকে প্রায় ছিঁড়ে টুলটুল করে দুলতে লাগলো। আরো একদিন গেল, মেঘটা সেদিনও দেখা নেই। পাতাটা ঝরে পড়েই গেল। তারপরের দিন ব্যাকুল গাছটাকে চমকে দিয়ে পথহারা মেঘটা আকাশে দূর কোণে দেখা দিল। কিন্তু এ কি, যাওয়ার সময় সে তো কই একটু জল দিয়ে গেল না। গাছটা ভাবলো হাওয়ায় উড়ে জলকণাটা হয়তো একটু দূরে বালি আড়িতে গিয়ে পড়েছে। তবু মনটা খারাপ থাকায় একটা নতুন করে ফুটি ফুটি করেও আর ফুটতে পারলো না। কিন্তু হায়, পরের দিন কই মেঘটা একটু তো জল দিয়ে গেল না। তারপর এক সপ্তাহ ধরে মেঘটা গেল আর এলো, কিন্তু ভুলেও এক ফোঁটা জল দিল না। গাছটা দুটো পাতা ঝরে গেল, চারটে পাতা বিবর্ণ হয়ে গেল হলুদ। এমনি করে দিন যায়, কুড়িগুলোর একটা সে যে অর্ধেক ফুটেছিল সে সেরকমই রয়ে গেল। গাছটা ক্রমশ নুয়ে মিয়ে পড়তে লাগলো একটু একটু করে। মরুঝড় ঘূর্ণি বলল, বলেছিলাম না। রোদ ভাবলো মূল্য যা, একটা একরত্তি গাছ কাউকে কোনো পাত্তা না দিয়ে কেমন বেহায়ার মতো বাড়ছিল দেখো। তবে হয়ে এলো, আর বেশি দিন বাঁচানো আমাকে বাড়তে হচ্ছে না। একদিন সত্যি সত্যি গাছটা শুয়ে পড়লো। পাতাগুলো তার প্রায় মরমরে, কুড়িগুলো কেমন কালচে। গিরগিটিটা একবার গাছটার চারিদিকে ঘুরে চলে গেল। একটা চিল বহু ওপরের আকাশ থেকে একটা ডাক ছাড়লো, চি চি।
এমন সময় আকাশ অন্ধকার করে মেঘ ঘনিয়ে এলো। বড় বড় ভারী ভারী কালো কালো মেঘ। তাদের সবার আগে সেই ছোট্ট মেঘটা। না, পথ ভুল নয়, বর্ষা এসেছে যে। আর সেই মেঘটা, তার কি সাজ! লেজের কাছটা ছেঁড়া ছেঁড়া, যেন ছাই রঙা। কোনো একটা রাজহাঁস তার পাখনাটি মেলেছে। মুখে তার একগাল হাসি, যেন কোনো তরুণী বালা তার পরবাসী বধূর আগমন বার্তাটি পেয়েছে। মাথার কাছটা তার লালচে, যেন বিজয়ার দিন সিঁদুরে রাঙিয়েছে কোনো পুলকামিনী। আকাশ ঝাঁপিয়ে এসে মেঘটা কিন্তু দেখলো গাছের পাতা আর কুড়িগুলো সব চোখ বুজে ফেলেছে। একটা শুকনো পাতা, হয়তো গাছটারই হবে, বালিয়াড়ির টিলাটার চড়াই বেয়ে অল্প হাওয়ায় উড়ে তীর তীর করে এগিয়ে চলেছে। আগুন হয়ে থাকা তৃষ্ণার্ত একটা উট দেখলো মেঘবাহিনীর আগে আগে একটা ছোট লালচে কালচে মেঘ কেমন যেন একটু একটু করে গলে আকাশে মিলিয়ে যাচ্ছে। একটু পরেই জলের ঢল নামলো মরুর আকাশ জুড়ে। নমস্কার।